হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি ট্রাভেলিস্টে। এটা হলো ধানমন্ডির ব্রাঞ্চটা। ঢুকেই চোখ জুড়ে গেল, জায়গাটা এত সুন্দর। আমার দেখা এটা ধানমন্ডির সবচেয়ে বেস্ট লুকিং রেস্টুরেন্ট। আমরা একটু হেঁটে সেকেন্ড বেস্ট জায়গাটা চুজ করলাম বসার জন্য। এটা কিন্তু কোনো স্পন্সর্ড ভিডিও না, আমাদের ফুড রিভিউ করার অনেক ইচ্ছে ছিল কয়েকদিন ধরে, তো চিন্তা করলাম ফার্স্ট টাইম এখান থেকে স্টার্ট করা যায়। জায়গাটা অনেক বেশি মেসমারাইজিং। আমরা কিন্তু সারা দিন না খাওয়া ছিলাম, তো আমরা কুইকলি ফুড অর্ডার করে ফেললাম। ওদের মেনু ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। আমি ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম ওটা সেকেন্ড বেস্ট প্লেস, বিকজ এটা হলো ফার্স্ট বেস্ট। আপনারা যারা পিকচার তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা নতুন প্লেস হয়ে গেছে ধানমন্ডিতে। এখানকার লাইটিংটা কিন্তু একদম পারফেক্ট ফর টেকিং ফটোস। আফসান বারবার পিয়ানোটা প্লে করতে চাচ্ছিল, কিন্তু আমি ভাবছিলাম ও প্লে করতে আসলে পারে না, কিন্তু পরে দেখলাম না, কিছু হলেও পারে। Finally, the food arrived. We ordered the beef cheese skewer, chicken cheese maki for the wife, some salt and pepper prawn, and for the main course, some continental fried rice and chicken teriyaki. কেমন লাগছে তোমার এখানে? Place is fantastic. Aesthetically, it's pleasing. The decoration of the food. Just look at the food. So good. Right? Jagar onek shunder, well decorated. Everybody must come here. It's a very nice restaurant for fine dining for with your family, with your loved ones, for a date night. It's beautiful. Ramisa, our favorite dish ta diye shuru korlo, chicken cheese maki. Any maki she loves. ও মাকিটাকে রেট করেছে 9 out of 10. আমার রেটিং ছিল 8.5 out of 10. বিফ চিজ কিওয়ারটা কিন্তু পার্সোনাল রেকমেন্ডেশন ছিল ওনাদের। যদিও আমি স্কেপটিক্যাল ছিলাম এটা অর্ডার করার আগে, কিন্তু এটা খাবার পর আমার আসলে আর কিছু বলারই নেই। আমার রিয়াকশন দেখলেই বুঝে যাবেন আমার কেমন লেগেছে এটা খেয়ে। It's a solid 10 out of 10. সল্ট অ্যান্ড পেপার প্রনগুলো খুবই মজা ছিল, কোয়ান্টিটি অনেক বেশি ছিল। লার্জ গ্রুপসের জন্য এটা খুবই ভালো অর্ডার একটা অ্যাপেটাইজার হিসাবে। আমি আর রামিসা দুজনই এটাকে 8/10 রেট করেছি। অ্যাট দিস পয়েন্ট আমরা দুজনে কিন্তু অনেকটুকু ফুল হয়ে যাচ্ছিলাম, কারণ ওদের কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো ছিল, খুব গুড পোর্শনস। সাধারণত এরকম কোয়ালিটির রেস্টুরেন্টে প্রাইসের তুলনায় পোর্শন কিন্তু অত বেশি থাকে না। সারপ্রাইজিংলি এখানে কিন্তু প্রাইসের তুলনায় পোর্শন অনেক ভালো ছিল। আমার প্লেটে দেখতে পাচ্ছেন যে আমি এখনো বিফ চিজ কিওয়ারটা রেখে দিয়েছি। ফার্স্টের পিসটা খাওয়ার পরে আমি ডিটারমিন হয়ে গেছিলাম যেটা আমার রাইসের সাথে খেতেই হবে। এই জায়গায় চিকেন টেরিয়াকিটা কিন্তু অনেক ভালো ছিল। এটা ইজিলি ইজ আ 9 out of 10. কন্টিনেন্টাল ফ্রাইড রাইসটা চিকেন কোয়ান্টিটি এত বেশি ছিল যে এটা ইজিলি একটা 9.5 out of 10. খাওয়া শেষ করি আমরা ব্যালকনির দিকে চলে গেলাম। রেস্টুরেন্টটা যেহেতু 10th ফ্লোরে, এখান থেকে আশেপাশের অনেক কিছুই ক্লিয়ারলি দেখা যাচ্ছিল। ভেতরে ঢুকেই আমরা বিলটা দিতে বললাম। এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু আপনারা পুরো মেনুটা দেখতে পারবেন উইথ পিকচার্স। আমাদের টোটাল বিলটা ছিল কিন্তু অ্যারাউন্ড 3000 টাকা। এখানে আবারও আসতে হবে আরো ডিফারেন্ট ডিশেস ট্রাই করতে। তো আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।